পৃথিবীতে যদি কোনো নিঃস্বার্থ ভালোবাসার অস্তিত্ব থাকে তবে তা হলো মায়ের ভালোবাসা। মা কেবল একটা শব্দ নয়, বরং এটি একটি আশ্রয়, একটি পৃথিবী এবং এক টুকরো স্বর্গ। আমাদের অস্তিত্বের প্রথম স্পন্দন থেকে শুরু করে জীবনের প্রতিটি ধাপে যার ছায়া আমাদেরকে আগলে রাখে তিনি হলেন মা। মা আমাদের এই সুন্দর পৃথিবী দেখিয়েছেন। 10 মাস 10 দিন নিজের শরীরের ভেতরে আরেকটি প্রাণকে লালন করা কোনো সাধারণ ত্যাগ নয়। নিজের খাওয়া, ঘুম, আরাম সব কিছু বিসর্জন দিয়ে তিনি আমাদের আগলে রেখেছেন। আমাদের প্রতিটি নিঃশ্বাসে মিশেছিল তার প্রার্থনা। যেদিন আমরা প্রথম এই পৃথিবীর আলো দেখলাম, সেদিন তার সমস্ত প্রসব বেদনা ধুয়ে মুছে গিয়েছিল কেবল আমাদের মুখের একটুখানি হাসিতে। মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন আমরা কথা বলতে পারতাম না, তখন মা আমাদের চোখের ভাষা বুঝতেন। আমরা ক্ষুধার্ত থাকলে তার চোখে ঘুম আসতো না। আমাদের অসুখ হলে সারাটা রাত কপালে জলপট্টি দিয়ে জেগে থাকতেন যে মানুষটি, তিনি আর কেউ নয়, তিনি আমাদের মা। আমাদের প্রথম হাঁটতে শেখা, প্রথম আধো আধো বল, সব কিছুর পেছনে ছিল তার ধৈর্য আর অনুপ্রেরণা। নিজের ভালো লাগাগুলো আলমারিতে বন্দি করে রেখে আমাদের ছোট ছোট আবদারগুলো পূরণ করতেই তিনি জীবনের শ্রেষ্ঠ সময়গুলো পার করে দিয়েছেন। মা আমাদের শুধু জন্মই দেননি, শিখিয়েছেন জীবন যুদ্ধ। সততা, ধৈর্য আর সহনশীলতার প্রথম পাঠ আমরা তার কাছেই পেয়েছি। যখন পুরো পৃথিবী আমাদের বিপক্ষে দাঁড়ায়, তখন একজন মানুষ নিঃসংকোচে আমাদের উপর বিশ্বাস রাখেন, তিনি মা। ব্যর্থতার দিনে যখন আমরা ভেঙে পড়ি, তার একটুখানি স্পর্শ আর ভয় পাস না, আমি আছি তো, এই কথাটি আমাদের নতুন করে বাঁচার শক্তি দেয়। আমরা বড় হই, ব্যস্ত হয়ে পড়ি নিজের জগৎ নিয়ে, কিন্তু মা, তিনি তো আগের মতোই জানালার পাশে বসে পথ চেয়ে থাকেন আমাদের ফেরার। হয়তো অনেক সময় আমরা তার সাথে রুক্ষ ব্যবহার করি, সময় দিতে পারি না, কিন্তু তিনি কখনো অভিযোগ করেন না। এক অদ্ভুত নীরবতায় তিনি সব সয়ে যান। মায়ের অবদান শুধু আমাদের খাইয়ে দেওয়া বা বড় করা নয়, তার আসল অবদান হলো তার সেই প্রার্থনা যা পর্দার আড়ালে থেকে আমাদের প্রতিটি বিপদ থেকে রক্ষা করে। মায়ের কোনো বিকল্প হয় না। মহাবিশ্বের সমস্ত সম্পদ দিয়েও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা সম্ভব নয়। তাই সময় থাকতে মাকে ভালোবাসুন, তাকে শ্রদ্ধা করুন। পৃথিবীর সব মা ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ মা আছে বলেই পৃথিবীটা এখনো এত সুন্দর।